বন্ধুরা, তোমাদের জন্য একটা খুবই সুখবর আছে। যারা যারা এএলপি টেকনিশিয়ান পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য অ্যান্সার কি রিলিজ করে দিবে, এটা অফিসিয়াল বলে দিয়েছে। এটা দিবে হচ্ছে আজকে, কাল নাগাদ দেবে, কালকে 11টা নাগাদ। ঠিক আছে, তোমরা নিজেদের নিজেদের তোমরা সবাই দেখে নিতে পারবে। আমি উদাহরণস্বরূপ একটি দেখিয়ে দিচ্ছি যে কি দিয়েছে, নোটিফিকেশনটা কতক্ষণে ডাউনলোড হবে বা কীভাবে অ্যান্সার কিটা আসবে। ঠিক আছে, একটা উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি তোমাদের। বন্ধুরা, তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিলাম যে লেখা আছে, দেখুন, দেখে নাও তোমরা সবাই। দ্য লগ ইন টু ফর্ম উইল বি অ্যাভেলেবেল অনলি বিটুইন 12 তারিখ থেকে, মানে কালকে থেকে, আগামীকাল 1টা থেকে, ঠিক আছে, 14 তারিখ অবধি দেখতে পাবে। 23টা 55 অবধি, মানে 11টা 55 মিনিট অবধি। তোমাদের এইটা অফিসিয়াল আপডেট দেওয়ার দরকার ছিল। সবাই ভাবছিল আজকে দেবে, কিন্তু এটা ক্যান্সেল হয়ে কালকে হয়ে গেছে, আগামীকাল হয়ে গেছে। সুতরাং আগামীকাল দেখে নেবে। এছাড়াও অন্য কোনো নোটিফিকেশনের সাথে সাথে আমি তোমাদের পেশ করে দেবো। থ্যাংক ইউ।